জলের শুধু কাজের কাজ হবে গ্রামের জল রাখলে গ্রামে তোলা তোলা হয়ে কাজে লাগবে চালাতে হবে না চালালে খারাপ হয়ে যাবে আর যাই সেখানে তিনটে বেশি চালায় সে খারাপ হয়ে যাবে কি আর মাঝে মাঝে চালাতে হবে যাই 2 মাস হয়ে গেলে আমদানি চলে চালাবে সরকার করে এবার যারা চালাবে বন্ধ হয়ে লাগবে চালু লাগবে ওই ভয়ে বন্ধ চালাচ্ছিল যে কোটালো সব আশা করে রাখলো রাজস্থান